हेलो फ्रेंड्स, जय हिंद। वेलकम टू आवर ब्लॉग चैनल। आज के আমি চলে এসেছি শিয়ালদা ডিভিশনের একটা গুরুত্বপূর্ণ রেলওয়ে স্টেশন বহরমপুর কোট রেলওয়ে স্টেশন, যা অমৃত ভারত প্রকল্পের আন্ডারে ভবিষ্যতে ওয়ার্ল্ড ক্লাস আর বড় একটা স্টেশন হতে চলেছে। পুরো স্টেশনটা ঘুরে দেখব, কোথায় কি কাজ হচ্ছে এগুলো দেখব টোটালটা। চলো। প্যানেল রুমের ভিতর দিয়ে ফ্রেন্ডস আছে রিটায়ারিং রুম। চলো তোমাদের দেখাচ্ছি উপরে। দেখতে পাচ্ছ এই সাইডে রিটায়ারিং রুম, থাকার জন্য ব্যবস্থা। ছাদের উপর দিয়ে বহরমপুর স্টেশনের ভিউ দেখো ফ্রেন্ডস। আর এই সাইড দিয়ে দেখতে পাচ্ছ এটা বাইরের দিকে। এদিকে আছে রিটায়ারিং রুম, মানে আমাদেরকে কিছুক্ষণের জন্য বা কয়েক ঘন্টার জন্য আমাদের থাকার ব্যবস্থা। যেমন হোটেলে আমাদেরকে যেতে হয়, যেই পরিমাণে কস্ট 300-400 টাকা, এখানে সুন্দর সুন্দর রিটায়ারিং রুম শয়নালয় দেখতে পাচ্ছ এখানে, এগুলো পাওয়া যায়। বা ডরমেটারি ছোট ছোট হয়। এখানে 4-5 জন ফ্যামিলি মিলে ভিতরে সম্পূর্ণ সুব্যবস্থা আছে, বাথরুম থেকে শুরু করে স্নান করার হোক, A to Z, বেড ফেড সব আছে দেখতে পাচ্ছ ফ্রেন্ডস। আর বেশি দূর যাবো না, কারণ আমাদের তো বুকিং নেই, এই কারণে ভিতরেটা দেখাতে পারছি না। অন্য কখনো বুকিং হলে তোমাদের ভিতরটা দেখাবো। দেখতে পাচ্ছ এগুলোকে বলে রিটায়ারিং রুম। বহরমপুর স্টেশনের সুন্দর রিটায়ারিং রুম কমপ্লিট হয়ে গেছে। ভবিষ্যতে এখন অনেক স্টেশনেই দেওয়া হচ্ছে রিটায়ারিং রুম, আস্তে আস্তে বড় বড় স্টেশনে দেখতে পাবে। আর এমনিতেই জানো বহরমপুর কোট রেলওয়ে স্টেশনকে অত্যাধুনিক মডেলে সাজানো হবে একদম। তার জন্য এখানে অনেক কিছু অত্যাধুনিক সুব্যবস্থা তোমরা দেখতে পাবে। এদিকে প্যানেল কক্ষ, আমরা নেমে যাব নিচের দিকে। বহরমপুর স্টেশনে দুটো স্কেলেটর দু সাইডে লাগানো আছে, দুটোই ওয়ার্কিং দেখতে পাচ্ছ। আর এই সাইডেরটা একটা ফুটওয়ে আছে, ওটা স্টেশনের বাইরে থেকে আসা যায়। আর এদিকে একটা স্কেলেটর আছে, ওটা 2 নম্বর প্ল্যাটফর্মে নামার জন্য, 2 আর 3 একসঙ্গে। দেখতে পাচ্ছ এই দুটো লাইন পড়ে আছে, কিন্তু পরে ওয়ার্কিং হবে।
এদিকের লাইন দুটো দেখতে পাচ্ছেন, আর ওই দূরে চুয়াপুর ফ্লাইওভার। দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, এদিকে কাজ চলছে। এই ফুটওয়ে ব্রিজ, এই ফুটওয়ে ব্রিজটা এদিকে 4 নম্বর আর 5 নম্বর প্ল্যাটফর্মের জন্য এটা, আর ওদিকে আছে 2, 3 আর 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে আমি আসলাম, তোমরা দেখতেই পেলে। এদিকে কাজ চলছে দেখতে পাচ্ছ, সাইডে বড় করা হচ্ছে। ফ্রেন্ডস, নসিপুর লাইনের চাপ যখন বাড়বে এই স্টেশন থেকে ট্রেন দেওয়া হবে। আর বহরমপুর কোর্ট রেলওয়ে স্টেশনকে অমৃত ভারত প্রকল্পের আন্ডারে উন্নত করে সাজানো হবে, দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, এদিকের লাইনটাকেও তৈরি করা হচ্ছে। লাইনের সাইড দিয়ে ছোট্ট করে রাস্তা করা হচ্ছে, পাশ দিয়ে হয়তো গাড়ি যাওয়া আসা করবে। মাল গাড়িগুলোকে যত সম্ভব এই সাইড দিয়ে নিয়ে যাওয়া হবে। এটা হচ্ছে 5 নম্বর প্ল্যাটফর্ম হবে। এটা হচ্ছে 4 আর 5। ওদিকে চুয়াপুর ওভারব্রিজ কিছুদিন আগেই উদ্বোধন হলো, ওদিকে ওয়ার্কিং হচ্ছিল ওই সাইডে। আন্ডারপাসের জন্য ওদিকে আরও কাজ চলছে, ওদিকে সব মেশিন ম্যাটেরিয়াল A to Z এখানে আছে, তাই আন্ডারপাসের মালগুলো এখানে তৈরি করে নিচ্ছে। দেখতে পাচ্ছ, আর এটা এদিকে আছে 3 নম্বর আর 4 নম্বর প্ল্যাটফর্মের মাঝে এই যে লাইন দুটো, ও দুটো ওইদিকে কমপ্লিট করা আছে, কিন্তু জঙ্গল হয়ে পড়ে আছে। যখন ওয়ার্কিং হবে তখন কাজে লাগানো হবে, এখন বেকার পুরো পড়ে আছে, দেখতে পাচ্ছ। যেহেতু এই বহরমপুর স্টেশনকে অমৃত ভারত প্রকল্পের আন্ডারে নিয়ে আসা হচ্ছে, ওয়ার্ল্ড ক্লাস স্টেশন, অত্যাধুনিক সুবিধায় লেস করা হবে। এদিকে কাজ চলছে। জঙ্গল হয়ে সব পড়ে আছে। যখন অমৃত ভারত প্রকল্পের আন্ডারে এটা পুরোটা কমপ্লিট হয়ে যাবে, তারপরে নসিপুর রেল লাইন আজিমগঞ্জের সাথে যুক্ত হলে এখান থেকে অনেক ট্রেন আমরা দেখতে পাবো দূর দূরান্তের। বহরমপুর কোর্ট রেলওয়ে স্টেশন দেখতে পাচ্ছ। প্ল্যাটফর্ম অনেক বড় করা হয়েছে, আর প্ল্যাটফর্মের ডিসপ্লে লাইটও করা আছে, যাতে বগিতে সিটিং অ্যারেঞ্জমেন্টের জন্য অসুবিধা না হয়, বগি চিনতে পারা যায়। দেখতে পাচ্ছ, এটা 2 নম্বর প্ল্যাটফর্ম, আর ওইদিকে 3। আর 2 নম্বর প্ল্যাটফর্মের উপরে আর একটা স্কেলেটর আছে, এটা বন্ধ বর্তমানে। ওদিকে 1 নম্বরটা চলছিল।
দেখতে পাচ্ছি ফ্রেন্ডস, এটা 2 নম্বর প্ল্যাটফর্ম, আর ওদিকে 1 নম্বরটা রয়েছে। এটা ফ্রেন্ডস গেটের মুখ, এদিক দিয়ে আসলাম আমি। দেখতে পাচ্ছ অন্য স্টেশনের চাইতে বহরমপুর কোর্ট রেলওয়ে স্টেশন কতটা পরিষ্কার পরিচ্ছন্ন। এদিকে 4 আর 5 নম্বর প্ল্যাটফর্মের ট্র্যাক দুটো ওই সামনের দিকে চলে যাবে। কতটা বড় প্ল্যাটফর্মগুলো করা হয়েছে, পরে আরও বাড়ানো হয়েছে, মানে নসিপুর লাইন চালু হবে সেই ভাবনা করে প্ল্যাটফর্মগুলোকে অনেকটা বড় করা হয়েছে, যাতে এখানে 24 বগির ট্রেনগুলো দাঁড়াতে পারে। সেই কারণে দেখতে পাচ্ছ ওদিকের লাইন থেকে যেটা আসছে ওটা এসে সোজা এখান থেকে ট্র্যাক চেঞ্জ। সামনে জঙ্গল হয়ে আছে, পরে এগুলো সব পরিষ্কার হয়ে যাবে। দেখতে পাচ্ছ এদিকে লাস্ট কাশিমবাজার স্টেশনের দিকে যাবে, সামনে সোজা লালগোলার দিকে বহরমপুর কোর্ট রেলওয়ে স্টেশন। এটা 1 আর 2 নম্বর প্ল্যাটফর্ম। দেখতে পাচ্ছ এদিকে যে লাইনটা কত বড় প্ল্যাটফর্ম আর কতটা বড় এরিয়া নিয়ে, দেখো ওখানে একটা মাত্র ফুটওয়ে ওভারব্রিজ ছিল, ওই একটা ফুটওয়ে ওভারব্রিজ দিয়ে একদম টোটাল ওদিকে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে 2, 3 আর এদিকে 4, 5 দুটোতে আসা যাবে। আর দুটো এসকেলেটার আছে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে উপরে ওঠার, আর একটা নিচে নামার বা উপরে ওঠার হবে, ওটা ওয়ার্কিং ছিল না, ওটা 2 নম্বর আর 3 নম্বর প্ল্যাটফর্মের উপরে। দেখতে পাচ্ছ এদিকে ট্র্যাক ওখান থেকে চেঞ্জ হচ্ছে, ওদিকে 5 নম্বর প্ল্যাটফর্মের ট্র্যাক এখানে সামনে চেঞ্জ। আর এই দুটো স্ট্রেট লাইন, এখানে যত সম্ভব গাড়িগুলো থাকবে, এখান থেকে যাওয়া আসা করবে। 1 নম্বর 2 নম্বর প্ল্যাটফর্ম এই দুটো অল টাইম ওয়ার্কিং থাকবে, আর এদিকে হয়তো গাড়ি সাইডে রেখে থাকবে এদিকে। দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, বহরমপুর স্টেশনের বাইরের দিকে চলে এলাম ট্র্যাক ধরে। এখানে এই যে জঙ্গল হয়ে গেছে এখানে লাইনের উপরে, দেখতে পাচ্ছ ওদিকে যে 3 আর 4 নম্বর প্ল্যাটফর্মের ট্র্যাক, এখানে সিঙ্গেল হয়ে এসে এখান থেকে ট্র্যাক চেঞ্জ। দেখতে পাচ্ছ স্টপ পয়েন্ট। দেখতে পাচ্ছ এখানে একটা ক্যানেল বোর্ড থেকে অপারেটিং একটা ট্র্যাক চেঞ্জ সিস্টেম আছে। ফ্রেন্ডস আর একটা লাইন সামনের দিকে এসে এইখানে এটারও ট্র্যাক এখানে শেষ হয়ে যাচ্ছে। স্টপ পয়েন্ট, স্টেশন কত দূরে আর এদিকে স্টপ পয়েন্ট করা আছে। জায়গাটাকে কতটা ব্যবহার করা হবে দেখতে পাচ্ছ। ফ্রেন্ডস বহরমপুর ঢুকছে হাজারদুয়ারি এক্সপ্রেস।
ফ্রেন্ডস, এখন আমি আছি 1 নম্বর প্ল্যাটফর্মের উপরে। এক্ষুনি হাজারদুয়ারি এক্সপ্রেস 2 নম্বর প্ল্যাটফর্মের উপর দিয়ে কলকাতার দিকে রওনা দিল। দেখতে পাচ্ছ কতটা ভিড় এদিকে। এই গেট দিয়ে আমরা ঢুকেছিলাম। ব্রিজ থেকে দেখতে পাচ্ছ বহরমপুর কোর্ট রেলওয়ে স্টেশন। এদিকে কনস্ট্রাকশনের কাজ চলছে দেখতে পাচ্ছ ফ্রেন্ডস। এদিকে যে কনস্ট্রাকশনের সমস্ত ম্যাটেরিয়াল ছিল আগে থেকে এই ব্রিজটা তৈরি হচ্ছিল জানো। এই ব্রিজটা চালু হওয়ার পর আমাদের কত সুবিধা হয়েছে, আর রেল গেটের মুখে পড়তে হয় না। দেখতে পাচ্ছ ওয়ার্কিং সাইড। এটা আন্ডারপাস হবে এখানে একটা, এর জন্য সব ওয়ার্কিং সাইডে কংক্রিট ঢালাই করে আন্ডারপাসের একদম কংক্রিটগুলোকে রেডি করা হচ্ছে দেখতে পাচ্ছ।